আবহাওয়া নিয়ে নতুন আপডেট পেলাম। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব সেই আপডেটটা এবং আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের যে তাপমাত্রা এবং গড় তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা, নিম্ন তাপমাত্রা, শীতের প্রবাহ, এছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা, মেঘের অবস্থানটা ঠিক কেমন হবে, মেঘাচ্ছন্ন আসলে কতটুকু থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা আছে কিনা আগামী কয়েকদিন নিয়ে, এইসব নিয়ে আমরা একটু ইম্পর্টেন্ট কিছু আপনাদের তথ্য জানানোর চেষ্টা করবো এবং ঘূর্ণিঝড় নিয়ে একটা বিশেষ তথ্য আপনাদের জানাবো সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। এটা আমরা জানিয়ে দিয়ে থাকি বেন্টা স্কাই এই ওয়েবসাইটের সাহায্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। ফার্স্ট অফ অল আমরা দেখব একটু যে তাপমাত্রাটা ঠিক কেমন থাকবে আগামী কয়েকদিন, সেটা একটু দেখে নেব। প্রথমে প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু এক প্রকার থাকবেই না, অর্থাৎ কিন্তু বাংলাদেশের শীতের যে প্রবাহটা সেটা কিন্তু একদম টোটালি চলে যাবে এবং তাপমাত্রা একটু বেশি থাকবে, যেটা কথা হচ্ছে। অর্থাৎ মোটামুটি ভালো একটা তাপমাত্রা আপনারা পাবেন আগামী কয়েকদিন। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন 15 তারিখের তাপমাত্রাটা এখানে দেখতে পাচ্ছেন। দিন যত বৃদ্ধি পাবে তত কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং এটা কিন্তু স্বাভাবিক বিষয়, কারণ সামনে কিন্তু রোজা চলে আসছে, যার কারণে কিন্তু আমরা দেখি রোজার সময় সব সময় কিন্তু একটু গরম থাকে এবং একই রকমভাবে কিন্তু এবারও তার ব্যতিক্রম নয়। সো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। তার আগে বলে রাখছি সর্বোচ্চ তাপমাত্রা পড়বে কিন্তু খুলনাতে, এটা হচ্ছে রাত রাতের অর্থাৎ দিনের বেলা যদি আপনারা দেখেন সর্বোচ্চ তাপমাত্রা খুলনাতে পড়বে এবং সেটা হচ্ছে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, কয়েক জায়গায় 31 ডিগ্রি এবং 30 ডিগ্রি কিন্তু বাংলাদেশের কমন তাপমাত্রা পড়বে আগামী কয়েকদিন এবং তারপরে কিন্তু আরও বৃদ্ধি পাবে। তবে উত্তরাঞ্চলে কিন্তু একটু কিছুটা কম পড়বে, বগুড়ার আশপাশে কিন্তু 24 ডিগ্রি থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রাটা থাকবে। এবার আপনাদের একটু মেঘের যে আনাগোনা আসলে কি পরিমাণ থাকবে কি সেটা যদি দেখে তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু মেঘের যে আনাগোনা সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে এবং মোটামুটি ভালো একটা অবস্থান দেখা যাচ্ছে মেঘের। আগামী কয়েকদিন কিন্তু ভালোই মেঘ থাকবে এবং ভাসা মেঘ, অর্থাৎ আকাশে কিছুক্ষণ থাকবে তারপর আবার চলে যাবে, আবার 1-1.5 ঘন্টা পর আবার একটু দেখবেন মেঘাচ্ছন্ন হচ্ছে, অর্থাৎ মেঘটা কিন্তু ভাসবে, এদিক ওদিক দৌড়াবে, যার ফলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে আকাশটা। এবং যে বৃষ্টির সম্ভাবনা যদি আপনাদের বলে থাকি তাহলে আপনারা এখানে দেখতে পাবেন আসলে এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখছি না, যদিও বা বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু হালকা একটু মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে আগামী কয়েকদিন। হালকা একটু বৃষ্টির সম্ভাবনা, হালকা জাস্ট ছিটেফোঁটা এটা দেখা যাচ্ছে। তবে মেইন ইম্পর্টেন্ট কথা হচ্ছে রাজশাহীতে কিন্তু কালকে বৃষ্টি হবে, এই বিষয়টা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে। অর্থাৎ 14 তারিখে কিন্তু রাজশাহীতে বৃষ্টি হবে এবং বেশ ভালো পরিমাণে কিন্তু বৃষ্টিটা হবে এবং সাথে শুধু বৃষ্টি না এবং বজ্র বৃষ্টি হবে, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। আমরা পরের ভিডিওতে দ্রুতই ভিডিও আপলোড করব, পরের ভিডিওতে কিন্তু আমরা রাজশাহী যে বৃষ্টির প্রভাব সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।